সো হে এভরিওয়ান, আজকে সকাল থেকেই দেখি ওয়েদারটা ঠিক এরকম প্রচণ্ড বেশি মেঘ করেছে আকাশে, মানে দেখতেই পাচ্ছ কীরম পরিমাণে কালো মেঘ, পুরো সেই মুভির মতো যে ওয়েদারগুলো হয় সেরকম আজকে ওয়েদার দেখতে পেয়েছি। আর অনেক দিন পর একটুখানি বৃষ্টি হলো বলে এটা যে কী শান্তি ছিল, তাই আজকে ভাবলাম সবাই মিলে একটু বৃষ্টিতে ভিজি। কারণ এতদিন ধরে যে বাজে গরমটা পড়েছিল, আমাদেরকে এতদিন ধরে জ্বালিয়েছে, তাই ভাবলাম আজকে বৃষ্টিতে ভিজে আমি সব কিছু উসুল করে নেব। তাই কোনো রকম কম্প্রোমাইজ না করে, নিজের শরীরের চিন্তা না করে সোজা চলে গেছিলাম ছাদে। আর আমি একা নই, আমার সাথে ছিলেন ইনি, আর আমার সাথে মাও ছিল, কিন্তু মা আজকে ভিডিওতে আসতে চাইনি, তাই তোমাদেরকে ভিডিওতে মাকে দেখাতে পারলাম না। তারপর আমি এই কাঠগোলাপটা টুক করে পেরে নিলাম, কারণ আমার একটু ফুল সুন্দরী ফুলকুমারী সাজতে হতো। আমার লিটারালি আজকে ফিল হচ্ছিল पंछी बनो उड़ते फिरो मस्त गगन में। कौन है ये लोग, कहाँ से आते हैं? যাই হোক, বাট আমার গানের গলাটা তোমাদের অ্যাভয়েড করাই উচিত, বাট যদিও করো আমি তবুও গাইবো, আমি প্রত্যেকটা ভিডিওতে এসে গান গাইবো। তো যাই হোক, সব কিছু করে বৃষ্টিতে ভিজে টিজে নিয়ে, মাথা ব্যথা নিয়ে দেখলাম স্কিনটা কীরকম বৃষ্টিতে ভিজে গ্লো করছে। যাই হোক, একটা জিনিস তো হয়েছে। দেন দেরি না করে লাঞ্চটা করে নিলাম, একই বৃষ্টিতে ভিজেছি, পেটে তো ইঁদুর পুরো দৌড়াদৌড়ি করছিল। দেন তারপরে আমার বুনু করেছিল এই আম মাখাটা, আর এই গরমের দিনে এরম একটা আম মাখা টক টক কী যে ভালো, এটা রিভিউ দেখো। আর তারপর মা বললো সন্ধেবেলা একটু বেরোনোর আছে, তাই দেরি না করে আমি টুক করে রেডি হয়ে নিলাম। কারণ আমার সেজে গুজে এরম ক্যামেরার সামনে আসতে আর তোমাদেরকে ফিট চেক দিতে দেখাতে, এতে আমার কোনো বাধা নেই, এতে আমার কোনো অলসতা নেই, আমি এগুলো ভীষণ ভালো পারি। তারপর চলে গেছিলাম সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে। ও হ্যাঁ, এখন তো যদি বলি সোনা কিনতে গেছিলাম, তাও তো কন্ট্রোভার্সি হবে, কারণ এখন তো সোনা কেনা বারণ। কিন্তু এই যে সেনকো গোল্ডে না সবসময় গেলেই একটা কফি দেয়, এটা যে কি ভালো লাগে যে সবে বসতেও পারিনি, বাট ওরা একটা কফি দিয়ে দেয়। এসব ছাড়ো, এখন বাদ দাও, তোমরা আগে এটা বলো আমায় কীরম লাগছে দেখতে। অনেক দিন পর একটুখানি এরম ধরনের কুর্তি পরে রেডি হয়েছি, তোমরা অবশ্যই আমায় কমেন্টে বলবে আমায় কেমন লাগছে দেখতে। তো এখানে যে কাজটা ছিল সেটা ফাইনালি মিটে গেছে। আর যারা এখানে থাকো তারা বলো তো এটা কোন জায়গাটা, কমেন্টে জানিও অবশ্যই। তারপরে যেহেতু আগের থেকেই দেখে রেখেছিলাম ট্রেন্ডসে বাই ওয়ান গেট ওয়ান একটা অফার ছিল, কিন্তু গিয়ে আলটিমেটলি দেখলাম যে আমাদের এখানকার ট্রেন্ডসে কোনো দিনই কোনো ভালো কালেকশন থাকে না। মেন কালেকশন যাও আছে, ওমেন কালেকশন তো একেবারে নেই বললেই চলে, ভালো নেই কিছু, সত্যিই নেই। কেন আমাদের এখানকার মেয়েরা ভালো কালেকশন ডিজার্ভ করে না? সেটা তোমরা মেয়েরাই আমার কমেন্টে এসে জানিও। তো সব কিছু মিলিয়ে দিনটা ভালো কাটলো। তো এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকো।